নমস্কার বন্ধুরা, এটা একটি পিজন কোম্পানি ইন্ডাকশন ওভেন। তো এটা আইজিবিটি ড্রাইভার সেকশনে দুটো ট্রানজিস্টার রয়েছে। দেখুন, একটা নাম্বার হচ্ছে 3904 আর এখানে একটা রয়েছে, সেটার নাম্বার হচ্ছে 3906। তো এসএমএ ট্রানজিস্টার আপনারা কত কত সোল্ডার করবেন বা কোন কোন নাম্বারে কিনে রাখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে S8550 অর্থাৎ S8550, যেটা কোড নাম্বার দেখলেন 2TY। কোড নাম্বারটা অবশ্যই জেনে রাখবেন 2TY। এটা হচ্ছে 8550, এই জায়গাতে 3906 সোল্ডার করলে হয়ে যাবে, অর্থাৎ 3906-এর কাছে 8550 সোল্ডার করবেন। আর এই যে এখানে 3904 যেটা রয়েছে, সেখানে আপনারা কী করবেন, S8050 বা যেটা কোড নাম্বার হচ্ছে J3Y। তো এখানে J3Y সোল্ডারিং করবেন। তো বুঝতে পারেন 3904 এবং 3906-এর কী কী ট্রানজিস্টার এসএমডি ইউজ করবেন। ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করুন, আর চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।